সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। রাগি পাখি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের কাছে আবারও নতুন কালেকশন এসেছে, নতুন লাভবার্ড এসেছে। এর আগের ভিডিওতে কিন্তু অনেকেই ফোন দিয়েছেন, বলেছেন যে ইব্রাহিম ভাই পাখি লাগবে, কিন্তু পাখি দিতে পারি নাই, শেষ হয়ে গেছিল। আবারও নতুন কালেকশন নিয়ে আসছি, আপনাদের লাগে আপনারা অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার কাছে প্রচুর ভায়োলেট রয়েছে। ভায়োলেট, এটা কোবাল ভায়োলেট বলে এটাকে, ডাবল ফ্যাক্টর চিক মাছ বলে এটাকে, ভায়োলেট কোবাল ডাবল ফ্যাক্টর চিক মাছ বলে এটাকে। কালারটা মাশাআল্লাহ অসাম দেখার মতো। আর পাশে কিন্তু রয়েছে আমাদের রেড অফলাইন রয়েছে, ইয়েলো অরেঞ্জ অফলাইন রয়েছে, গ্রিন ফিশার রয়েছে, গ্রিন ফিশার চিক মাছ রয়েছে পিস অনেক ধরনের মিউটেশনের পাখি রয়েছে। আর সর্বশেষ রয়েছে আমাদের চন্দনা পাখির বাচ্চা। আমরা শুরুতেই যে চন্দনা পাখির বাচ্চারা দেখাবো এখন, আপনারা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন যে বাচ্চা, এই দেখেন চন্দনা পাখির বাচ্চা। এই পাখির বাচ্চারা যখন আমার 20 দিন 15 দিন বয়স ছিল, তখন থেকে কিন্তু আমার কাছে এই বাচ্চাগুলো আমার কাছে। আর বাচ্চাগুলো কিন্তু অনেক ঠান্ডা, অনেক ভদ্র, অনেক সুন্দর। কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন পাখিগুলো কিন্তু অনেক কিউট। এই যে পাখিটা দেখতেছেন। আর আপনারা সবাই বলেন যে ইব্রাহিম ভাই, এই সবার কাছে 3600, 3800, 4500, 4000, তো আপনার কাছে 6000 কেন ভাই? এখানে কিন্তু একটা টিপস রয়েছে। অনেকেই কিন্তু অসুস্থ পাখিগুলা সেল করে দেয়। অসুস্থ হলে পাখিগুলা কম দামে সেল করে দেয়। যখন একটা পাখি অসুস্থ হয়ে যাবে, সেই পাখিটাকে সেল করে দেওয়া হয়। সেই ক্ষেত্রে কিন্তু সবাই কমায় বিক্রি করতে পারে। কারণ দেখা যায় 10টা পাখি নিয়ে আসলে 3টা পাখি অসুস্থ, 4টা পাখি অসুস্থ হয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যায় দুই পাখিটাকে ট্রিটমেন্ট করা লাগে, 15 দিন 1 মাস ট্রিটমেন্ট করতে হয়। সেই পাখিটা কিন্তু 2টা পাখি মারাও যেতে পারে। তখন 2টা পাখি যদি মারা যায়, ওই পাখির দামটা কিন্তু 8টা পাখির উপরে আসে পড়ে। যখন আপনি সুস্থ সবল ফুল ফ্রেশ পাখি কিনতে যাবেন, তখন অবশ্যই দাম বেশি দিয়ে কিনতে হবে। কারণ এই যে আপনার আরো যে 4টা পাখি রয়েছে অসুস্থ, সেই পাখিটা হতে পারে আপনার কাছে যেতে পারে। 4টা পাখি যখন আপনার 4000 দিয়ে 4500 কিনবেন, সেই একটা পাখি আপনার কাছে হতে পারে, বাট এই পাখিটা কিন্তু মারা যাবে। তখন আপনার 4000 দিয়ে একটা পাখি কিনলেন, পরে আবার 6000 দিয়ে কিনলেন, একটা পাখির দাম পড়বে 10,000 টাকা। বাট আমি কিন্তু এই কাজটা করি না। আমি আমার লাইফে আমি কখনো কোনোদিনও চন্দনাটিয়ার বাচ্চা আমি কখনো কাউকে আমার বাসা থেকে আমার হাত দিয়ে অসুস্থ পাখি কখনো ডেলিভারি করিনি। এটা আমার ওয়াদা। কারণ আমার কাছে বাচ্চা অসুস্থ হয়, অসুস্থ হবে না কেন ভাই? অসুস্থ হয়, কিন্তু এটাকে আমি ট্রিটমেন্ট করি, সুস্থ করি, তারপরে সেল করি। আর দেখা যায় 20টা অসুস্থ হলে 5টা বাচ্চা মারা যায়, আর 15টা সুস্থ হয়। সেই ক্ষেত্রে কিন্তু সুস্থ করার পরে কিন্তু আমরা পাখিটা কিন্তু সেল করি। এই পাখিটা দেখতেছেন, এই পাখিটা কিন্তু প্রায় 1 মাস যাবত আমি পালতেছি, হ্যান্ড ফিডিং করতেছি। আর এখন কিন্তু পাখিটা রিস্ক সম্পূর্ণই মুক্ত। পাখিটা কিন্তু সুপার টেম, একদম ফুল টেম, সুপার টেম। এই দেখেন অনেক সুন্দর। কিন্তু এই পাখিটা কিন্তু অলরেডি আপনার বড় হয়ে গেছে, বয়স প্রায় 2 থেকে 2.5 মাস। তাও কিন্তু হ্যান্ড ফিডিং করতে হয়। কিন্তু ভাইব্রেশন করবে না, কারণ বড় হয়ে গেছে। কারণ ও নিজে নিজে হালকা পাতলা ছোলা টোলা খেতে পারে, কিন্তু এবার পুরাপুরি খাওয়াটা শিখে নাই। আর তাকে কিভাবে খাওয়াবেন? যদি বড় পাখি হয়ে যায়, আপনার হ্যান্ড ফিডিং অনেকে করতে পারেন না, সেই ক্ষেত্রে বড় পাখি হ্যান্ড ফিডিং করার নিয়মটা আমি এখন দেখা দিচ্ছি। আর এই সাইজের বাচ্চাগুলো আমার কাছ থেকে 6000 টাকা পার পিস নিতে পারবেন। 6000 টাকা পার পিস। আমি একটু ভালোভাবে দেখাই। ওকে আপনারা হ্যান্ড ফিডিং করবেন, ঠিক এইরকম একটা সিরিজ থাকবে আপনাদের কাছে, এরকম একটা সিরিজ, এরকম একটা পাইপ থাকবে। রিস্টার টিউব বাল্টুব বলে অনেকে, এটাকে বাল্টুব বলে এটাকে। এই সিরিজটা আমি খাবারটা নিয়ে নিচ্ছি। একটু ধৈর্য ধরে আপনার ভিডিওটা দেখেন। আমি কিন্তু আজকে ধীরে ধীরে যেহেতু একা একা ভিডিও করতেছি ভাই, ক্যামেরা কিন্তু আমার স্ট্যান্ডে বসানো, সেই কারণে কিন্তু আমি ক্যামেরা লাগাতে পারছি না, স্ট্যান্ডে বসানো। এই দেখেন, এই পাখিটাকে এইভাবে ধরবেন। আমি কিন্তু বারবার বারবার বলতেছি যে এই পাখিটা আপনারা নিজে নিজে না খেতে চাবে, বড় হলে কিন্তু নিজে নিজে ভাইব্রেশন করবে না, খাবে না। এই পাখিটা কিন্তু ঠিক এইভাবে ধরবেন, ধরে টুটটা হা করাবেন, করে এই পাইপটা পুরাটা কিন্তু পেটে দিবেন। এই যে পেটে দিচ্ছি পুরা পাইপ দিয়ে, কিন্তু দেওয়ার পরে আস্তে করে পুশ করলেই পুরা সিঁড়িটা কিন্তু ভাই খেয়ে নিচ্ছে। দেখেন, ধীরে ধীরে পুশ করবেন, আস্তে আস্তে, যেন সিঁড়িতে হাওয়া না থাকে কোনো রকম, খেয়াল রাখবেন। এই যে পুরাপুরি কিন্তু পুরাটা সিরিজে কিন্তু হয় খেয়ে নিছে। এই যে ওভার হ্যান্ড ফিডিং কিন্তু ফুল শেষ। বা কিন্তু রিস্ক মুক্ত। ওকে যদি আপনারা এভাবে খাওয়ান, তাহলে কিন্তু পাখিটা দেখেন, পাখিটা তো কাছে নেই, একটু ভালোভাবে দেখেন। দেখেন পাখিটা চেহারা দেখেন, দেখেন এই যে এখানে কিন্তু একটা খাবার পড়ছে, খাবারটা। আর আপনারা চাইবেন প্রতিদিন দুপুরে পাখিটাকে একটু গরম পানি দিয়ে শরীরটা মুছিয়ে দিয়ে রোদ্রে দেওয়ার জন্য। এই জিনিসটা খেয়াল রাখবেন, যত যত্ন করবেন পাখি কিন্তু এতই সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে। দেখেন, এই পাখিটা কিন্তু 6000 টাকা হলে নিতে পারবেন। এই ফিক্সড প্রাইস 6000 টাকা, সেম এইরকম হবে।
6,000 টাকা হলে নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি মোলামুলি করবেন না, যারা ভালো লাগে তারাই শুধু এই পাখিটা ক্রয় করবেন। আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, অনেকেই ইউটিউবার খাওয়াতে সাজেশন দেয়, অনেকেই আবার যার যে খাওয়া বানানো খাবার উপর সাজেশন দেয়। ইউটিউবার খাওয়ানোর জন্য বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেটার খাবার হলো ইউটিউবার, সবচেয়ে ভালো মানের খাবার হলো ইউটিউবার। সেই ক্ষেত্রে সব পাখির জন্য না, আপনি দেখবেন ইউটিউবার আজ পর্যন্ত কোকাটেলের বাচ্চাকে কয়েক হাজার কোকাটেলের বাচ্চাকে ইউটিউবার খাওয়াইছেন, 1000 পিস কোকাটেলের বাচ্চার মাঝে 2 পিস বাচ্চা টিকছে। ইউটিউবার যদি এত গুণ ভালো হতো ভাই, তাহলে 2টা বাচ্চা টিকতো, না 1000 টিকতো। ইউটিউবার সব পাখির জন্য না, যারা মনে করেন যে বড় বড় পাখিগুলা পালে, গিরে পেট মেকাও, আমি দেখছি ইউটিউবারে কিন্তু কাজ করে না। ইউটিউবারে আপনি একটু গরম পানিতে গুলে খাওয়াবেন, এই জায়গায় খাবারটা জমে যাবে, ব্লাড আয় হবে। আপনি বিশ্বাস না করলে আপনি পাখিরে খাওয়ান, খাওয়াই 1-2টা মারেন, মারার পর আমার সাথে যোগাযোগ করেন। ইউটিউবার খাওয়ালে পাতলা পায়খানা করতে পারে, খাওয়ানোর নিয়ম না জানলে, পাতলা পায়খানা করবে, খাবার জমে যাবে। তো অনেক কথা বললাম তদনা নিয়ে, আর কথা বলো না। যদি আপনার বিস্তারিত জানতে চাও, অবশ্যই স্ক্রিনে নাম্বারটা রয়েছে, নাম্বার যোগাযোগ করে কথা বলেন, ভিডিওটা লং হয়ে যাবে। এই যে সাইয়া বাচ্চারা রয়েছে 6,000 টাকা পার পিস পড়বে। যদি লাগে কারো জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেওয়া যাবে। মেল পাখি কিন্তু, মেল পাখি খুব ফাইন কিন্তু ট্যাম হয়েছে, দেখেন খুব ফাইন। এই দেখেন, দেখছেন কিন্তু খুব সুন্দর ট্যাম হয়েছে, দেখছেন। নিতে চাইলে চন্দনা এক সাইজ ছোট সাইজের যেগুলো, দেখেন কি অবস্থা, কত স্ট্রং। হ্যাঁ, খুবই স্ট্রং, দেখছেন খুবই স্ট্রং। খাওয়ার জন্য পুরো পাগল হয়ে গেছে, এখন দুপুর টাইম খাওয়াবো, ওর জন্য খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো পাখিকে টিকা লাগায় তারপর খাওয়াবেন, পাখিগুলো পুরোটাই ভালো থাকবে। দেখেন খুবই সুন্দর করে, দেখছেন। নিতে চান, দেখেন নিতে চান, যোগাযোগ করে কিন্তু সংগ্রহ করতে পারেন। পাশে কিন্তু একটা লেস উইং রয়েছে, লেস উইংটা পড়বে আপনার 15,000 টাকা। যদি কেউ নিতে চান এই লেস উইংটা, লেস উইং কিন্তু খুবই ফাইন, যদি নিতে চান নিতে পারেন, মাত্র অনলি 15,000 টাকা, খুবই সুন্দর কিন্তু। চলে আসলাম লাভ বাট নিয়ে কথা বলবো। এই লাভ বাট পাখি দেখেন, এখানে কোবাল ভায়োলেট রয়েছে, কোবাল ভায়োলেট দেখেন। ওরে ভাই, আজকে কিন্তু এগুলা পানির রেট হয়ে যাবে, পানির রেট মানে একদম ফুল রানিং। আপনার 2 মাস লাগবে সর্বোচ্চ রেজাল্ট করতে, 2 মাস লাগবে। প্রত্যেকটা পাখি সুন্দর সুস্থ এবং ফুল ফ্রেশ, সর্বোচ্চ 2 মাস লাগবে রেজাল্ট করতে। প্রত্যেকটা কোবাল ভায়োলেট দেখেন খুবই সুন্দর। আর এই পাই যে ভায়োলেট পাখি কিন্তু কেউ দিবে না, বাংলাদেশের ভিতরে কেউ আপনাকে দিবে না। কোবাল ভায়োলেট বাংলাদেশে কেউ দিবে না। অনলি 5,000 টাকা জোড়া, মাত্র 5,000 টাকা জোড়া, অনলি 5,000 টাকা জোড়া কোবাল ভায়োলেট। যদি নিতে চান অবশ্যই আপনারা যোগাযোগ করেন, অনলি 5,000 টাকা। 5,000 টাকা জোড়া হলে আপনার এই কোবাল ভায়োলেট গুলো পেয়ে যাবেন। এখানে ব্লু মার্কস রয়েছে কিছু, ডাবল ফ্যাক্টর, প্রত্যেকটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভাই। অনেকে প্রশ্ন করেন ভাই ডাবল ফ্যাক্টর না সিঙ্গেল ফ্যাক্টর, প্রত্যেকটা ডাবল ফ্যাক্টর। ব্লু মার্কস মানে মুখটা পুরাই কালো একদম, দেখেন ডাবল ফ্যাক্টর, খুবই সুন্দর কালারটা কিন্তু অসাম অস্থির। পাশে কিন্তু অফলাইন দেখতেছেন আপনারা, যে পাশে কিন্তু অফলাইন। আমরা কিন্তু ধীরে ধীরে চলে যাবো অফলাইনের দিকে। আর এখানে কিন্তু 5,000 টাকা পেয়ার কিন্তু ব্লু মার্কস পেয়ে যাবেন, ব্লু মার্কস আবার ডাবল ফ্যাক্টর কোবাল ভায়োলেট। এগুলো হলো কোবাল ভায়োলেট, কালারটা তো দেখেন কাছে থেকে, কোবাল ভায়োলেট কালার তো দেখেন খুবই সুন্দর কিন্তু অস্থির, কিন্তু প্রত্যেকটা পাখি সুস্থ এবং ফুল ফ্রেশ। এখানে দেখতেছেন আপনারা চিক মাছ, ইউলো কালার চিক মাছ রয়েছে 5 পিস। আর এখানে আপনার লাইন ফিশার রয়েছে 1 জোড়া, লাইন ফিশার রয়েছে 1 জোড়া, লাইন ফিশার রয়েছে 1 জোড়া। আরেকটা রয়েছে আপনার ইউলো ফিশারটা হলো আপনার ফিমেল, আর লাইন ফিশারের জোড়া রয়েছে, লাইন ফিশার একটা জোড়া রয়েছে। আর ইউলো কালার চিক মাছ রয়েছে, ইউলো কালার যে চিক মাছগুলো রয়েছে এগুলো 8,000 টাকা পেয়ার রয়েছে। আর পাশে যে লাইন ফিশারটা এটা 4500 টাকা জোড়া, একদম ফুল রানিং, বাচ্চা কাচ্চা করানো। আর পাশে যে ইউলো ফিশারটা রয়েছে এটা অনলি 3,500 টাকা সিঙ্গেল, ফিমেলটা দেখেন। খুবই সুন্দর কিন্তু। আমরা যদি একটু নিচে নামি তো দেখবো অফলাইন রয়েছে, অফলাইন কিন্তু আজকে ধামাকা অফার। আজকে কিন্তু অফলাইন বাই পানি রেট, অরেঞ্জ অফলাইন রয়েছে, রেড অফলাইন রয়েছে, এগুলাকে একেবারে পানি রেট। এর আগে কোনোদিনও কেউ আপনাকে দেয়নি। অনলি 5,500 টাকা জোড়া হলে আপনারা অফলাইন গুলো নিয়ে যেতে পারবেন, একেবারে ফুল ফ্রেশ অফলাইন গুলো দেখেন 5,500 টাকা। কারণ এই মুহূর্তে টাকার প্রয়োজন, ওর জন্য সেল করে দিচ্ছি। কারণ পাখিগুলা সেল করব বলেই নিয়ে আসছি, পাখিগুলা কম দামে দিয়ে দিচ্ছি। আপনারা ভালো লাগলে প্রত্যেকটা পাখি যদি কাছ থেকে দেখায় সুস্থ সবল এবং ফুল ফ্রেশ, আপনারা দেখে শুনে ক্রয় করবেন। খুবই সুন্দর পাখি, আপনি এসে নিতে পারবেন পাখিগুলো দেখেন। পাখিগুলো দেখাই, একটু দেখাই তাহলে বুঝবেন পাখিগুলো কেমন। প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, একটু ভালোভাবে দেখেন আপনারা বুঝবেন। প্রতিটা পাখি কিন্তু অস্থির কালার, অস্থির কোয়ালিটি কিন্তু দেখেন।
5500 টাকা জোড়া। কেউ দামাদামি মূল্য করবেন না, দামাদামি করলে একটু দূরে থাকবেন প্লিজ। ফিক্স প্রাইস নিতে চান নিতে পারেন। এখানে দেখতেছি ভায়োলেট ডাবল ফ্যাক্টর 3 পিস, এগুলা পড়বে আপনার 5000 টাকা পার পিস, জোড়া নিতে পড়বে 8000 টাকা। ডাবল ফ্যাক্টর ভায়োলেট দেন, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এবারে ব্ল্যাক মাছ যেটা কালো মাছ বলতেছেন এটা, এগুলো পরে অনলি 4500 টাকা জোড়া। যদি কেউ নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলি 4500 টাকা জোড়া কালো গোলা। আর ভায়োলেট যেটা ডাবল ফ্যাক্টর এগুলো পড়বে আপনার 5000 টাকা পার পিস, 8000 টাকা জোড়া। জোড়া নিলে 8000 টাকা, সিঙ্গেল নিলে 5000 টাকা। যদি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পাশে রয়েছে আপনার রোটিনো পিস পেজ, রোটিনো পিস পেজ রয়েছে অল্প কয়েক পিস, 1 জোড়া 2 জোড়া 3 জোড়া 4 জোড়া রোটিনো পিস পেজ রয়েছে। যদি এগুলো নিতে চান অনলি 4000 টাকা জোড়া নিতে পারবেন। স্ক্রিনে নাম্বারটা যে রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই যে আপনার রোটিনো পিস গুলো রয়েছে 4000 টাকা পেয়ার, 2000 টাকা পার পিস। যদি নিতে চান ইমার্জেন্সি যোগাযোগ করে নিতে পারেন, কারণ আমাদের পাখির অ্যাড দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়, 1-1.5 ঘন্টা 2 ঘন্টার ভিতরে সেল হয়ে যায়। যতই দ্রুত আপনারা ফোন দিবেন তত দ্রুতই কিন্তু পেয়ে যাবেন। এখানে 2টা টিয়া পাখি রয়েছে খুবই সুন্দর। 2টা টিয়া পাখি হলো আপনার প্রত্যেকটাই টকিং করে, 2টা টিয়া পাখি 2টাই টকিং করে, 2টাই টকিং করে 2টাই। এটা হলো মেল আর এই পাশটা কিন্তু ফিমেল জোড়া রয়েছে। 2টাই ফুল টাইম, 2টাই ফুল টকিং, একদম ফুল টাইম। আপনি এসে হাতে নিয়ে কথা বলে নিয়ে যাবেন। 2টা পড়বে আপনার, যদি সিঙ্গেল নিতে চান মেলটা পড়বে 10,000 টাকা, ফিমেলটা পড়বে 8000 টাকা, 18,000 টাকা। আর যদি 2টা একসাথে নেন সেই ক্ষেত্রে আপনাদের জন্য 16,000 টাকা রাখা হবে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন খুবই সুন্দর কিন্তু অস্থির 2টা টিয়া পাখি রয়েছে, ফুল টাইম টকিং করে, খুবই সুন্দর। আপনারা এসে হাতে দেখে তারপর নিয়ে যাবেন। দেখছেন এখানে কিন্তু 2টা চন্দনের বেবি খুবই সুন্দর। এই যে ফিমেলটা রয়েছে এই পাশে, এই যে ফিমেলটা, এই মেলটা কিন্তু একটু আগে আমি হাতে নিয়ে দেখাইছি, খুবই সুন্দর কিন্তু। দেখছেন জোড়াটা যদি নিতে চান 12,000 টাকা পড়বে। এই যে নিচে একটা মেল রয়েছে, সিঙ্গেল মেল রয়েছে, প্রত্যেকটা কিন্তু আমার পালা পাখি, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। যদি নিতে চান আপনারা যোগাযোগ করে কিন্তু জোড়াগুলো নিতে পারেন। সিঙ্গেল মেল নিলে মেলও নিতে পারেন, কিন্তু খুবই সুন্দর। অনলি 6000 টাকা পার পিস।